হ্যালো ফ্রেন্ডস, নতুন আলাপ চ্যানেলে আপনাদের সকলকে ওয়েলকাম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমি শেয়ার করতে চলেছি পুত্র সন্তানদের জন্য 20টি ইউনিক নাম। তো বন্ধুরা, চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে নিন। চলুন ভিডিওটি স্টার্ট করা যাক। সৌহার্দ নামের অর্থ বন্ধুত্ব। হৃদান নামের অর্থ শ্রেষ্ঠ হৃদয় যার। সুস্নিগ্ধ নামের অর্থ শান্ত। দেবোত্তম নামের অর্থ দেবতাদের মধ্যে যে উত্তম। রৌনক নামের অর্থ উদযাপন। সৌপ্রতীক নামের অর্থ বেশ সুন্দর বা রাত্রিকালীন যুদ্ধ। তমোজিৎ নামের অর্থ অন্ধকার জয় করে যে। দেবাশ্রিত নামের অর্থ দেবতার আশ্রিত। সৌভিত নামের মানে যা কৃষ্ণের এক নাম বা সজ্জিত। দেবপম নামের অর্থ দেবতার ন্যায়। নীলাভ নামের অর্থ হালকা নীল রং। তমগ্ন নামের অর্থ ধ্যানে লীন বা যা ভগবান শিবের আরেক নাম। উষান নামের অর্থ প্রভাতকালে সূর্যের উদয়। সপ্তক নামের মানে সাতটির সমষ্টি বা সরগাম। অভিদীপ্ত নামের অর্থ দীপ্তিমান। ঋষভ নামের অর্থ অলঙ্করণ। রুদ্রাদিত্য নামের অর্থ আরাধ্য বা পূজনীয়। শৌনক নামের অর্থ ঋষি। সৃজন নামের অর্থ সৃষ্টিশীল ব্যক্তি। রক্তিম নামের অর্থ উজ্জ্বল লাল। আজকের নামগুলো ভালো লেগে থাকলে একটি লাইক করুন, শেয়ার করুন এবং আপনার মতামত আমাদের কমেন্ট বক্সে জানান। থ্যাংক ইউ ফর ওয়াচিং।